বিশ্বে বলিউডের গানের আলাদা একটা সুনাম রয়েছে। বলিউডের গান কম বেশি সারা পৃথিবীতেই শোনা হয়ে থাকে। কিন্তু বলিউডের এমন কিছু গান রয়েছে যা পাকিস্তানের গানকে কপি করা। জি, আমি আপনাদের আজকে এমন কিছু গান দেখাবো যা ভারত পাকিস্তান থেকে চুরি করেছে। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমেই রয়েছে জুবিন নটিয়ালের এই গানটি। জুবিনের এই গানটি দর্শকদের মাঝে বেশ পপুলার একটি গান। কিন্তু এই গানটি পাকিস্তানি শিল্পী নুসরাত ফাতে আলী খানের গানের কপি। বর্তমান সময়ের জনপ্রিয় একজন সিঙ্গার ধারশান রাভাল, বর্তমানে যার জনপ্রিয়তা হুড়হুড় করে বাড়ছে গান প্রেমীদের মাঝে, যে অনেক জনপ্রিয় গান উপহার দিয়েছে দর্শকদের। ধারশানের জনপ্রিয় গান বোল হে বাড়িয়া গানটি। যা পাকিস্তান থেকে কপি করা গান। যা পাকিস্তানে 1989 সালে কভার করা হয়েছিল। জুবিনের অনেক জনপ্রিয় রিমেক গান রয়েছে। তার মাঝে জনপ্রিয় একটি গান এটি। এই গানটিও পাকিস্তানের লিজেন্ডারি সিঙ্গার নুসরাত ফাতে আলী খানের গাওয়া একটি গান। নতুন আর পুরনো গানের মাঝে পুরোনোটাই বেশি দর্শকপ্রিয়। ইমরান হাশমির আশিক বানায়া মুভির কথা মনে আছে তো? এই মুভির প্রতিটি গান ছিল বেশ দর্শকপ্রিয়। সেই মুভির মার যাওয়া গানটি কপি করা হয়। যেই গানটি পাকিস্তানি সিঙ্গার 2000 সালে প্রথম গায়। এরপর রয়েছে বিবেক ওবরয়ের মুভির গান। এই গানটিও পাকিস্তানের গান যা কপি করা হয়েছে। পাকিস্তানের এই গানটি আজ থেকে 50 বছর আগে তৈরি করা হয়। এরপর রয়েছে ভারতের জনপ্রিয় সিঙ্গার নেহা কাকার এবং হানি সিং এর এই গানটি। যা গাব্বার ইজ ব্যাক সিনেমার জনপ্রিয় একটি আইটেম সং ছিল। এই গানটিও পাকিস্তানের যা পাকিস্তানে 25 বছর আগে তৈরি করা হয়। এরপর রয়েছে হাওয়া হাওয়া গানটি। আপনি এই গানটি তো শুনেছেন। মোবারক সিনেমার জনপ্রিয় একটি গান ছিল এটি। যা মাতিয়েছিল কোটি দর্শকদের। এই গানটিও পাকিস্তান থেকে কপি করা। এই গানটি পাকিস্তানি সিঙ্গার হাসান জাহাঙ্গীর 20 বছর আগে গেয়েছেন। জনপ্রিয় এই গানটিও পাকিস্তান থেকে কপি করা। এরপর রয়েছে জুবিনের তুজে ফুল না তো চাহা গানটি। তুজে ভুল না তো চাহা লেকিন ভুলা না পায়। এই গানটিও পাকিস্তান থেকে নেওয়া। তুজে ভুল না তো চাহা হম ডুব গে জানা আঁখোঁ কে পানি মে। এই গানটিও পাকিস্তানের। এই গানটি জুবিনের জনপ্রিয় একটি গান। যারা স্যাড সং শুনতে পছন্দ করে তাদের পছন্দের একটি গান এটি। এই গানটিও পাকিস্তান থেকে নেওয়া। দর্দি সে প্যার কা সাহারা না মিলা।
ইমরান হাশমির জান্নাত মুভিটি তো আমরা সকলেই দেখেছি। সেই মুভিতে অসংখ্য দর্শকপ্রিয় গান রয়েছে। যা মানুষ আজকেও শুনতে ভালোবাসে, সেই মুভির এই গানটিও পাকিস্তান থেকে কপি করা। বর্তমানে সকল ইন্ডাস্ট্রিতে যেন রিমেক গানের ধুম পড়ে গেছে। যাই হোক, পুরনো গানগুলো নতুন করে শুনতে দর্শক বেশ পছন্দ করে।